ক্ষেত্র কে বর্ষার জল সাজিয়ে দিয়েছি মহারাজ। শুনেন, আজ যখন পুত্র লক্ষ্মী নরকে এত সুন্দর বর্ষা সজ্জিত করে দিয়েছো, তাহলে কেন চোখে জল, চোখের জল মুছে দিয়ে আজ পুত্র লক্ষ্মী নরকে তুমি হাসি মুখে বিদায় দাও। বিবাহের কালে চোখের জল ফেলেই পুত্র লক্ষ্মীর যাওয়ার পথকে তুমি পিছল করে দিও না। আজ হাসি মুখে তুমি পুত্র লক্ষ্মীকে বিদায় দাও। তাছাড়া তোমার পুত্র লক্ষ্মীর তোমার জন্য দাসী আনতে চলেছে, তুমি তাকে হাসি মুখে বিদায় দাও। আমি হাসি মুখে আমার একমাত্র পুত্র দুর্লভ লক্ষ্মীকে আমি বিদায় দিয়েছি, যাওয়ার পূর্বে আপনাকে স্মরণ করে দিই। বলো মহারাজ, আগামী নিশি প্রভাত হতে না হতে আমার পুত্র যখন বিবাহ করে রাজপ্রাসাদে প্রবেশ করবে, আমি বরণ জালা সাজিয়ে অপেক্ষা করব মহারাজ। আমি কথা দিলাম ওজারি নগরে গিয়ে বেউলার সঙ্গে পুত্র লক্ষ্মীকে বিবাহ বন্ধন আবদ্ধ করে আগামীকাল সূর্য উদয়ের পরে আবার তোমার লক্ষ্মীকে আমি তোমার কোলে ফিরিয়ে দেব। মহারাজ, আমি অপেক্ষা করব মহারাজ। বেহুলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে আবার তোমাকে ফিরিয়ে আনবো এই চম্পকনগর রাজপ্রাসাদে, তুলে দেবো আমি তোমার মায়ের কোলে। চলো বাবা, এই মুহূর্তে চম্পকনগর রাজপ্রাসাদ প্রত্যাগ করে আমরা উভয়ে যাব ও জানি না করে রাজ। এটাই মনে হয় ও জানি নগরে আছে প্রাসাদ, কত আলোয় আলোকিত হয়ে আছে, ঝলমল করছে এই রাজপ্রাসাদে। পুত্র লক্ষ্মীর এখানে তুমি বসে বাবা, বলে মালি বলে মালি, তোমাদের প্রতি আমার একটাই মাত্র আদেশ, যতক্ষণ না পর্যন্ত আমার পুত্র লক্ষ্মীর বিবাহ হয় ততক্ষণ পর্যন্ত তোমরা অতন্ত্র প্রহরীর মতো পাহারা দেবে। তাই হবে মহারাজ। আমার পুত্র লক্ষ্মীকে বিবাহ দেওয়ার পরে আমি নিজে এসে নিয়ে যাব আমার পুত্র লক্ষ্মীকে চম্পকনগরে রাজপ্রাসাদে। Thank you.
হলুদ লাগে শাড়িতে আজি বাজারে সানাই আর শাগ বাজিয়ে উলু দিয়ে বার তুলিতে যাই ওরা বার তুলিতে যাই মালা ধারো ধারো আমার বেহুলা ধনি গেতেছে হে মালা লখাই গলে হে পারো মালা
ওম নমো কার এ আমার মঞ্চ বলে পুরোহিত ঠাকুর গো ওম নমো কার মঞ্চ বলে পুরোহিত ঠাকুর গো
নিজের সন্তান মনে করে ওকে আপনি কোলে তুলে নেবেন।
আপনার দুঃখ করছেন কেন? বেহুলা আপনার আলোয় দিনের পর দিন বড় হয়েছে, আপনার কন্যা হলেও সে তো আমার বধুমাতা। আমি কথা দিলাম আমি থাকতে আমার বধুমাতার গায়ে এতটুকু কেউ কাঁটার আঁচল লাগবে দেবে না। বেশ বেশ বৈভূষণ, তাহলে আমার বেহুলাকে আমি আপনার হাতে নারী হয়ে জন্মগ্রহণ করলে সারা জীবন কোন নারী তার পিতৃআলয়ে থাকতে পারে না। একদিন না একদিন পিতৃ মাতৃ ভাতৃ আলয় পরিত্যাগ করে সকল যে নারীর স্বামীর আলয় যেতে হয়। তাই আজ আপনারই কন্যা আমার বধুমাতা আপনাদের আলয় পরিত্যাগ করে তার স্বামীর আলয় যেতে চলেছে। এই সময় চোখের জল ফেলে আমার বধুমাতার চার পথকে আপনি পিছল করে দেবেন না। প্রত্যেকটি নারীর যে তার স্বামীর আলোয় যেতে হয়, পিতৃ মাতৃ ভাতৃ আলোয় সারা জীবন থাকতে পারে না মা। তাই আজ নিজের চোখের জল মুছে দিয়ে আজ হাসি মুখে তুমি তোমার স্বামীর আলোয় চলো। আমি তো আছি, আমি তোমার মতামত শ্বশুর পিতা, আমি থাকতে তোমার গায়ে এতটুকু কাঁটার আঁচল কেউ দেবে না বধুমাতা। চলে বধুমাতা। লক্ষ্মীন্দয় চলো বাবা, আজ তোমার শুভ বিবাহ সুসম্পন্ন হয়েছে, তোমার জননী তোমার জন্য পথের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে চম্পক নগরে নিয়ে গিয়ে আমি তোমাকে তোমার মায়ের কাছে তুলে দেব। চলো বাবা। এই মুহূর্তে এই চম্পক নগর রাজ প্রাসাদ প্রত্যাগ করে তোমাকে চম্পক নগরে রাজ প্রাসাদে আজ আমার পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহ সুসম্পন্ন হয়েছে। কোথায় নিয়ে যাবো চম্পকনগর আজ প্রাসাদে? তার হায় আল্লাহ, কোথায়? এই সাঁওতালি পর্বতে লোহের বাসর প্রাঙ্গনে। ও গো শিবশম্ভু, ও গো আমার আরাধ্য দেবতা, তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি রক্ষা করো আমার পুত্র লক্ষ্মীন্দর। নিশ্চিন্তায় নির্ভাব রায় এই বাসর প্রাঙ্গনে নিশি যাপন করতে পারে। আর তোমাদের বরণ করে নিয়ে যাবে চম্পক নগর আজ প্রাসাদে। আর আমি আমি তোমার পিতা, চম্পক নগরের আসনে বসে আমি তোমাকে রাজা করবো। তুমি হবে চম্পক নগরের মহারাজা, আমার বধুমত আমার বধুমত হবে চম্পক নগরের মহারানী। ও গো পিতা, যাওয়ার সময় আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে যান পিতা। আমি তোমাদের প্রাণ ভরে আশীর্বাদ করি, তোমাদের দাম্পত্য জীবন সুখময় হোক, দাম্পত্য জীবন সুখময় হোক, দাম্পত্য জীবন সুখময় হোক। বধুমতের এই বাসর প্রাঙ্গনে তুমি আমার পুত্র, দ্বিতীয়ত ছাড়া তৃতীয়ত কোনো ব্যক্তি নেই। আজ আমার পুত্রকে আমি তোমার হস্তে সমর্পণ করলাম, হয়তো বিপদের সম্মুখীন হতেও পারে, আর যদি সত্যি হয় তাহলে তুমি আমার পুত্রের পাশে থেকে আমার পুত্রকে তুমি রক্ষা করো বধুমাতা। আজ আমার পুত্রকে আমি তোমারই হস্তে সমর্পণ করলাম। পুত্র লক্ষ্মীন্দর, ও গো পিতা, নিশ্চিন্তায় নির্ভাব নয় তুমি বাসর যাপন করো, রক্ষে প্রহরী সবাই পাহারায় আছে, তোমার কোনো অসুবিধা হবে না। তাছাড়া সারা নিশি তুমি
জেগে থাকবে প্রয়োজন হলে পাশা খেলাই এই সারা নিশি প্রহার করে দেবে ওগো পিতা জানি না কোন অপরাধে আমার এই লোহ বাসর ঘরে আমার নিশি যাপন করতে হবে পিতা আমি রাজকুমার আমার বাসর সজ্জা হওয়ার কথা ছিল রাজপ্রাসাদে আমাকে এনে তুললে পিতা এই লোহ বাসর ঘরে ওগো পিতা কাল প্রভাতে আমাদেরকে নিয়ে যাবে তো আবার রাজপ্রাসাদে পিতা তুমি দুঃখ করো না বাবা তুমি দুঃখ করো না আমি তো কথা দিয়েছি কাল প্রভাতে তোমার জন্মে আসবে শান্তির পর্বতে বাসর প্রাঙ্গণে তোমাদের উভয়ের বরণ করে নিয়ে যাবে চম্পক নগর রাজপ্রাসাদে আর আমি তোমাকে চম্পক নগরে আসনে বসাবো তুমি হবে চম্পক নগরের রাজা ঠিক আমারই মতো রাজা হয়ে চম্পক নগরের সমস্ত প্রজা পুঞ্জকে তোমাকে পালন করতে হবে আসি লক্ষ্মীন্দর এসে পিতা আসি বধূ মাতা ওগো বেহুলা বলে কেন না পিতার আদেশে বন্দি মরা দুজনে এই লোহ বাসর ঘরে সারা নিশি জেগে কাটাতে হবে বাসরের সজ্জা ওগো বেহুলা স্বামী এইভাবে তো নিশি জাগরণ করা যায় না ওগো বেহুলা বলে স্বামী আজকে সারা নিশি জেগে কাটাতে হবে তোমার আর আমার তাই তোমাকে পেয়ে আমার মন আজ কি বলছে জানো বেহুলা কি বলছি স্বামী বলো আমাকে ওগো বেহুলা আমার মন কি বলছে জানো প্রিয়া তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো তুমি যে আমার চির আশা রালো তুমি যে আমার চির আশা